रोजिनास क्लाबे समस्त मत्स्य शिकारी बंधु एवं ভিউয়ার্স बंधुदेर स्वागत। आपनारा बैके जे पुकुरटी देखछेन एटी होच्छे आपनादेर सुपरिचित जिनपुर ग्रामेर आमता पुकुर। এই পুকুরে আগামী দিনে পাস শুরু হতে চলেছে, সেই পাসের ডিটেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ব্যাকে শেয়ার করছি বিগতবারে যে পাস চলেছিল সেই পাশের কিছু ভিডিও। জিনপুর গ্রামের আমতা পুকুরে ছিপ ফেলে মাছ শিকার করার জন্য শিকারীগণেদের আমন্ত্রণ জানানো হচ্ছে। স্থান জিনপুর, কলাছড়া, হুগলি। পাস শুরু হইবে 23শে সেপ্টেম্বর 2023 শনিবার হইতে। এছাড়া বাকি যে দিনগুলো পাস চলবে সেই দিনগুলো আমি পরের ভিডিওয় আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। এই পাস পুকুরে মাছ ধরতে গেলে যে সমস্ত নিয়ম মেনে মাছ ধরতে হবে সেগুলো আপনারা একটু জেনে নিন। 1. ছিপ ফেলার সময় সকাল 5টা হইতে বৈকাল 5টা পর্যন্ত 12 ঘন্টা। 2. পুকুরে ছোট হইতে 10 কেজি পর্যন্ত সব রকমের মাছ আছে। 3. পাসের হার প্রত্যহ 4100 টাকা মাত্র। 4. প্রতিদিনের জন্য সিট বুকিং করতে হবে 1000 টাকা জমা দিয়ে। সিট বুকিং করে ছিপ ফেলতে না এলে অগ্রিম টাকা ফেরত হবে না। 5. যে কোনো টোপ, যে কোনো কাঁটা ব্যবহার করা যাবে, ছিপ 3 গাছা ফেলতে পারবেন। 6. নিজের বুকিং সিট ছাড়া অন্য কোথাও থেকে ছিপ ফেলা যাবে না। 7. কোনোরূপ ভাষা, ডুবো ভাষা, জোতায় কাঁটা দিয়ে ছিপ ফেলা যাবে না। 8. পুকুরে মাছ আছে কিনা জেনে তবেই ছিপ ফেলতে আসবেন, নচেত ছিপ ফেলতে আসবেন না। 10টার পর ছিপ ফেললে পুরো টাকা দিতে হবে। 9. পুকুরে কোনো কারণবশত মাছ না খেলে সকাল 10টার মধ্যে ধরা মাছ ছেড়ে আপনার অগ্রিম টাকা ফেরত নিয়ে পুকুর ছেড়ে চলে যাবেন, না হলে পুরো টাকা দিতে হবে। 10. কোনো কারণবশত বা প্রাকৃতিক কারণে মাছ না খেলে তাহার জন্য পুকুর কমিটি দায়ী থাকবে না। 11. বেলা 11টার মধ্যে পুরো টাকা পুকুর কমিটিকে মিটিয়ে দিতে হবে। 12. হুইল ছিপ ছাড়া অন্য কোনো সরঞ্জাম ব্যবহার করা যাবে না। 13. কোনো কারণবশত পাসের তারিখ পরিবর্তন বা সম্পূর্ণ বন্ধ হতে পারে। 14. পুকুর পাড়ে কোনো অশ্লীল আচরণ বা গালিগালাজ করা যাবে না। 15. ভোর 4টে থেকে চার করা যাবে, বেলায় এসে চার করে অন্য কোনো শিকারীর অসুবিধা করা যাবে না। 16. উপরের নিয়ম মেনে ছিপ ফেলতে আসিবেন, নচেত আসবেন না। 17. পুকুর পাড়ে হোটেলের ব্যবস্থা আছে নিজের খরচে। 18. বিশেষ দ্রষ্টব্য, পুকুরে দড়ি লাগানো থাকবে। যোগাযোগ, এই কমিটির সঙ্গে যোগাযোগ করবার জন্য ওনারা যে সমস্ত নাম্বার প্রদান করেছেন তা হলো, প্রথম কন্ট্যাক্ট পারসন মিস্টার আরিফুল, ওনার কন্ট্যাক্ট নাম্বার 8016584815। আবারও বলছি 8016584815। ওনার আরও একটি কন্ট্যাক্ট নাম্বার 6296455299। আবারও বলছি 6296455299। এই নাম্বারে ফোনপে আছে, যারা অনলাইন পেমেন্ট করতে ইচ্ছুক এই নাম্বারের মাধ্যমে অনলাইন পেমেন্টও করতে পারবেন। দ্বিতীয় কন্ট্যাক্ট পারসন মিস্টার সহদেব, ওনার কন্ট্যাক্ট নাম্বার 9732645217। আবারও বলছি 9732645217। এই নাম্বারেও ফোনপে বিদ্যমান। যারা অনলাইন পেমেন্ট করতে ইচ্ছুক তারা এই নাম্বারের মাধ্যমেও অনলাইন পেমেন্ট করতে পারবেন। তবে পেমেন্ট করবার আগে ভালোভাবে কনফার্মেশন নিয়ে তবেই পেমেন্ট করবেন। তৃতীয় কন্ট্যাক্ট পারসন মিস্টার সহরাব, ওনার কন্ট্যাক্ট নাম্বার 6296915902। আবারও বলছি 6296915902। এই সমস্ত নাম্বারের মাধ্যমে আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা আপনাদের যা জিজ্ঞাসা হচ্ছে তা আপনারা জেনে নিতে পারেন। পথনির্দেশ, কমিটি যা পথনির্দেশ প্রদান করেছেন তা হলো, হরিপাল, চন্দনপুর, ধনিয়াখালী হইতে ট্রেকারে, অটোয় অথবা টোটো গাড়িতে চাপিয়া জিনপুর মোড় হইতে উত্তরে 4 মিনিটের পথ আমতা পুকুর। আমি আপাতত বিদায় নিচ্ছি, পরের ভিডিওয় আমি আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।